যৌবনের এমবি তোমার ফোরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফোরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। চলবে না যৌবনের এমবি তোমার ফোরাইয়া গেলে। শোনো ওইদিকে, শোনো। এই তোমার কানটা ধরে কি হলো, কাচ্ছ কেন? জিলেপি ধরবি না, জিলেপি ধরবি না। এই বোকা, ওটা জিলিপি না। হ্যাঁ, আমার নাম সকা। আমার নাম সকা। তবে তোমার নাম কি? আরে আমার একটা নাম আছে। এমন কি নাম? আমার একটা নাম আছে। না বললে আমি কি করে জানবো? ওই এদিকে আয়, এদিকে আয়। আমার একটা নাম আছে। এমন কি নাম? কি নাম বলতো? কি? আমার একটা নাম আছে। কতবার বলবে একটি আমার নাম আছে, নাম আছে? হ্যাঁ, একবার বলা যায় না? বলবো। বলো। বাটার রেড গভর্নমেন্ট। বাটার রেড হ্যাঁ, গভর্নমেন্ট। হ্যাঁ। তার মানে আমি কিছু বুঝতে পারলাম না। পারবি না তো, তুই জানবি তাহলে তো বুঝতে পারবি। কি তার মানে কি? সকা, হ্যাঁ। বাটার মানে কি বলতো? বাটার মানে মাখন। হ্যাঁ, বাটার মানে মাখন। হ্যাঁ। আর রেড মানে কি? রেড মানে কি বলতো? লাল। হ্যাঁ, বাটার রেড মানে লাল। আর গভর্নমেন্টস মানে কি বলতো? সরকার। হ্যাঁ, তো আমার নাম হলো মাখনলাল সরকার। মাখনলাল সরকার। এই কি? শোনো, কি? আমি তোমার ওটি নাম শুনবো না। তাহলে তোমায় আমায় একটা নাম দিয়েছি, কি জানো? কি নাম দিয়েছি? আমার বন্ধু। আমি সর্বক্ষণ তোমায় আমি বন্ধু বলে ডাক দেব। আচ্ছা, কি শুনে ডাকলি বল। জানো বন্ধু, কি? আমি যে স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছি? আগে মাগে কি হলো, কাচ্ছ কেন? সালা ঢেলুয়া, তুই স্বপ্ন আজকে দেখলি? স্বপ্ন দেখেছি। সালা আমি রোজ স্বপ্নকে টিভিতে দেখছি, রোজ রোজ টিভিতে স্বপ্নকে? রোজ কালকে শুনলাম ওর গান। এই শোনো, কি? সেই স্বপ্ন নয় তো স্বপ্ন দেখেছি আমি দুই নয়নে। হ্যাঁ, যদি ছুটে যাই সেই দিকে সরোবরে, দিকে সরোবরে পাবো আমি সুন্দরী লাভ, তার সঙ্গে পাবো আমি প্রেম আলিঙ্গন। এসো। চুপ চুপ। সালা তুই আমাকে কি? আমি সুন্দরী আছি না, তুমি তো আমার বন্ধু। এখন। তোর নাক চিপলে তো দুধ বার হবে। আর সুন্দরী দেখছি। শোনো। চুপ। আরে স্বপ্ন সত্যি হয় না। কে বলেছে? আমি বলছি। কেমন করে? সকা, কি? আমি একদিন স্বপ্ন দেখেছিলাম। এমন কি স্বপ্ন দেখেছিলে? ভালো স্বপ্ন দেখেছি। কি বলতো? কি? আমি একদিন স্বপ্নতে চুরি করতে যাচ্ছি। চুরি করতে? হ্যাঁ, কোথায় বল? বাড়ি? কোথায় বলতো? কোথায়? হ্যাঁ, দেখ, কর্ণর বাড়ি। কর্ণর বাড়িতে? ওর পাশে বুড়ুয়াটা টাকলুর বাড়িতে গেছে। হ্যাঁ। চুরি করতে যাচ্ছি। তারপর? এবার আমি স্বপ্নতে চুরি করতে যাচ্ছি। এবার লাকে লাকে ঢুকছি ওর ভাই, লাকে লাকে। ফের দেখছি ঘুরে ঘুরে। মানে যদি কেউ দেখে হ্যাঁ, নাই? কেউ যেন না দেখে। হ্যাঁ, তারপর? হ্যাঁ, এবার লাকে লাকে ফের আস্তে আস্তে ঢুকছি। আস্তে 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 রেসি আস্তে আস্তে। আংনাতে চলে গেছি, আংনাতে। স্বপ্নতেই? হ্যাঁ, এবার দেখছি কি ঘরের ভিতরে ঘুমিয়ে আছে ওই। হ্যাঁ, কোন ঘুমিয়ে আছে। তারপর কি হয়েছে? ওর পাশে ওর বউ আছে কিন্তু। ওর বউ? হ্যাঁ, এবার ওর ঘরে কিন্তু শোকেস রাখা আছে, টাকা চুরি করতে হবে। হ্যাঁ। এবার আমি ভাবছি শালা শোকেস খুলবো তো কেমনি খুলবো। আমি চাবি কিন্তু জানি না কোথায় রাখে। চাবি কোথায় রাখে? এবার আইডিয়াতে ভাবছি। হ্যাঁ। একদিন দেখেছিলাম ঘুমাবার সময় ওর বউ কিনা বালিশের নিচে চাবি রাখছি। বালিশের নিচে? হ্যাঁ, এবার আমি ভাবছি লাইট জ্বলছে একদম চাকাচাক লাইট জ্বলছে। এবার আমি বালিশের নিচে থেকে চাবিটা নিতে যাচ্ছি আস্তে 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 করে। হঠাৎ করে লাইট পালিয়ে গেল। লাইন পালিয়ে গেল? তারপর? আমাকে বেদম ভয় লাগছে। ভয় লাগছে? লাইট পালিয়ে গেছে তার জন্য? লাইট আমি ফের মনে মনে একটু করে আনন্দ পাচ্ছি। হাসছিলে? হ্যাঁ, যে শালাকে লাইট পালালো তো ভালোই হলো, যদি কিছু হয়তো দেখতে পাবে আমি পালিয়ে যাবো। বাহ। হ্যাঁ, এবার আমি ভাবলাম যা হবে হবে, হাত দিব চাবিতে। হ্যাঁ। এবার আস্তে করে গিয়ে চাবিতে হাত দিতে গেছি। চাবিতে হাত না দিয়ে কিনা কি? কর্ণ টাকলুতে হাত দিয়ে দিয়েছি।
তারপর কি হয়েছে? এবার ও আমাকে বলছে ধর তবে চোর, আমি পালাতে লাগলাম, পালাচ্ছি, ঝাল ফাঁক, পালাচ্ছি রে, হ্যাঁ হয়েছে হয়েছে। মানে পালাচ্ছি জোরে। তারপর কি এবার হয়েছে? পালাতে পালাতে কি না, পালাতে পালাতে একদম বাদের কাজ চলে গেছি। ওই বাদের কাছে, বাদের কাছে ওখানে ওই পিপল গাছটা। হ্যাঁ ওখানে পিপল গাছটাতে চড়ে গেছি আমি, হ্যাঁ, তারপর? লাফিয়ে চড়ে গেছি। এবার কোন লোক কি করেছে বলতো, ওর বাড়িতে তো মনসা গান আছে কিছুদিন পরে, তো প্যান্ডেলওয়ালা প্যান্ডেল ফেলে গেছে। হ্যাঁ ফেলে গেছে তো। প্যান্ডেলের বাঁশ নিয়ে বড়কা বাঁশ নিয়ে আমার পিছে ছুটেছে। আমি গাছে চেপেছি, আমাকে দেখে নিয়েছে, হ্যাঁ। আমাকে বলছে বাঁশ রেডি করে খাড়া করে দিয়েছে, বলছে কার নাম নে তো ঘোচাবো, ওই বলছে হে সালা নাম নে তো ঘোচাবো। আবার হ্যাঁ যেমনি যেমনি ঘোচাচ্ছে আমি উপরে উঠছি, ফের কার নাম নে তো ঘোচাবো, ফের ঘোচাচ্ছে আস্তে আস্তে করে আমার পেটে চাপ পড়ছে, কিন্তু হ্যাঁ। গাছ এমনি করে ধরে আছে, পেটে চাপ পড়বে পেটে না, চাপ পড়বে, অবশ্যই। ফের ফের বলছে নাম নে তো ঘোচাবো। আবার তারপরে কি হয়েছে আবার এবার বলো তো? শেষের বেলা যেমনি ঘোচিয়েছে কিনা, হ্যাঁ পেটে খুব জোরে চাপ পড়েছে, আমি ভাড়ে বাড়িয়ে কোনো টাকলুতে হেগে দিয়েছি। এবার স্বপ্ন যখন ভেঙেছে সখা, হ্যাঁ টাকলুতে কেন হাঁকবো, হেগে বিছনা কিনে দিয়েছি। হাই রে কপাল। হ্যাঁ। এই শোনো, স্বপ্ন সত্যি হবে না, তোমার স্বপ্ন মিথ্যে, ওই জন্য বললাম যে তোমার স্বপ্ন মিথ্যে, তোর সঙ্গে আমি শুক্লাপুর যাবো না ঘুরতে। আমার স্বপ্ন সত্যি। তুই খালি ঘুগনি খেলাচ্ছি, মাট্টার আর ঘুগনি, দেখতো এই শোনো বন্ধু, কি আর বিলম্ব করবো না, না বিলম্ব করিস না। এই মুহূর্তে ছুটে যাব। আচ্ছা তুই যাবি তো তুই সুন্দরী পাবি, আমি কি পাবো রে? শোনো, কি সেই রমণী যখন আসবে, তার সঙ্গে যদি একটি মেয়ে আসে, অবশ্যই তোমারও কাজ হয়ে যাবে। আর যদি না আসে, হ্যাঁ যদি না আসে, আমি কথা দিলাম আসবে। ঠিক আছে চল। চলো আর বিলম্ব করবো না, এসো। কিন্তু বন্ধু, কি অনেক দূরের পথ তো, শুধু মুখে আমরা কি করে যাই ওই দিঘি সরোবরে? শুধু মুখে যাবি না? না। আচ্ছা ওখানে দু চারটা ইট কালিয়ে এলে চিবাতে চল যাবো। এই, ইট নিব? তা কিনবি? বলছিলাম তুমি কিছু গান জানো? গান? হ্যাঁ। গানের কথা বলবি না, গানের কথা বলবি না। কেন? গান মানেই তো জ্ঞান। অবশ্যই। গান শুনেলে ভালো ভালো গান শোনাও। শুনেলে শোন। শোনাও। ওই দেখ তো কেমনি ওরা তো হাসবে, কেমনি গাবো? তোমার মুখ দেখে হাসছে। হ্যাঁ ভালো ভালো গান শুন, ভালো গান। ভালো গান শোনাও। কাঁদছো কেন বন্ধু? তুই যা আবে কাঁদছি না, তবে এটা গান বলছি। ও গানের স্কেলটা নিয়ে আসছো। স্কেলটা বেশ। আবার জীবনে গান শুনেছি, শোনাও। শিখেলে বন্ধু, এর হাত শিখে নেবে। তারা হাসবে তোমাকে দেখে। আচ্ছা, আচ্ছা, শোনো। এই শোনো, কি কাঁদছো যে তুমি, তোমার চোখে জল কই? আমার চোখের জীবনে জল পড়বে না। কেন? আমি যে শনিবারে হয়েছি, শনিবারে, তার মানে কোড়া দিনে হয়েছে তাই জন্য? শনিবারে কিনা চোখে শনি গ্রহ লেগেছে, সেই জন্য জীবনে জল হলো। আচ্ছা ঠিক আছে, সবই হলো। ভালো গান শুন, ভালো গান শোনো। ভালো ভালো শোনো। ও সাথী তোকে মারবো না। ওই, আমার আমার গায়ে হাত দেবে না। এটা চলবে না, এটা গান একদমই চলবে না। চলবে না। এর থেকে সুন্দর গান। ভালো হ্যাঁ হ্যাঁ। একদম ফাটাফাটি। কত আদর করি তাম করে কাল না দিলে, সকালবেলা হাঁটতে হবে রে। এই, সকালবেলা এগুলো কোনো গান হলো? সকালবেলা তুই আর আমি হাঁটতে যাচ্ছি না, এই, আমি কোথায় গেলাম? সেবা ভালো গাইবো। ঠিক আছে, ভালো গান। ও চম্পা কাঁচা লঙ্কা, বাহ, চম্পাকে নিয়ে গেল বাগে, চম্পার মা বসে বসে হাগে। এই, কি এগুলো গান হলো? দেবে তুই বলতো? বেশ, তবে হ্যাঁ, চলো। বল, বল। জানো বন্ধু, কি আমি তোমায় ভীষণ ভালোবাসি। তোর জন্য লিখছি ওটা, হ্যাঁ, একটু বল। তোমায় ভীষণ ভালোবাসি। আসলে হ্যাঁ আমাকে ভালোবাসি, হ্যাঁ। ফের তেরে আমাকে বিয়ে করবি কি? এই, একদমই বোকা হয়ে গেলে তুমি। আচ্ছা বল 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 বল। ওই আমরা বন্ধু দুজন, শুধু দুজনে
সুখী এসো না বলি দুজনে তুমি দি আমি মঙ্গল তুমি দি মঙ্গল দি জ্বালিয়ে যাব মঙ্গল দি জীবনের সুখী দুঃখ এসো না বলি দুজনে তুমি দি আমি মঙ্গল তুমি দি মঙ্গল দি জ্বালিয়ে যাব মঙ্গল দি জ্বালিয়ে যাব এসো বন্ধু এসো হাজার বছর পরে তুমি দি আমি মঙ্গল তুমি দি পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে পৃথিবীতে যখনই নতুন জীবী আসে পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে এই গান হবে না কোনোদিন হাজার বছর পরে জীবনের সুখী দুঃখ এসো না বলি তুমি দি আমি মঙ্গল তুমি দি মঙ্গল দি জ্বালিয়ে যাব মঙ্গল দি জ্বালিয়ে যাব দুর্গা দুর্গা ঠাকুর ঋষি রাত্রে স্বপ্ন দেখেছি আজকে যেন স্বপ্নতে জানিয়ে গেল ওরে সুশীলা নিশ্চিন্তে নাশরী থেকে সরোবরে তীরে গেলে স্বামী সোহাগিনী হবে এবং পুত্রী জননী তবে মাত্র বিলম্ব না করে আমার দাসীকে ডেকে দিয়ে ছুটে যাব সেই সরোবরের তীরে কোথায় দাসী
ও মা দাসী, ছুটি এসো। হ্যাঁ মা। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উড়া গেল, হইল না বিয়া। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উড়া গেল, হইল না বিয়া। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উড়া গেল, হইল না বিয়া। ও দাসী, হ্যাঁ মা। কোথায় ছিলে তখন থেকে? এতক্ষণ ওই যে আর এখানে বলছি মা, স্কুলে ছিলাম মা। এত বড় বালতি নিয়ে কোথায় যাবে? খিচুড়ি আনতে? হ্যাঁ মা। কোথায়? এই তো এই গ্রামে। কেন এই রাজবাড়িতে খেতে পাও না নাকি? না মা, সকাল থেকে না অনেক ক্লান্ত, খেতে পাইনি, কাজ করতে করতে কিছু খেতে পাইনি মা। আচ্ছা শোনো মা, হ্যাঁ মা। আজ আমার মনের বাসনা, মনে সরোবরে তীরে স্নান করতে যাব। সরোবরে? তোমাকে আমার সঙ্গে যেতে হবে। তাই হবে মা। কলস তো নিয়ে এসেছো নাকি? হ্যাঁ মা, নিয়ে এসছি। আর কিছু এনেছো? আর কিছু পাইনি মা, শুধু এটাই পেয়েছি। ও কিছু পাওনি রাখবো না। সাথে? অভাব হয়ে গেছে তাই তো? হ্যাঁ মা। হবেই অভাব। কোনো নারীকে একাকিনী বাড়িতে ভালো লাগে না দাসী, কেন জানো? কেন মা? মনের কথা স্বামী দেবতা ছাড়া কাউকে বলা যায় না। না মা। যদি কাউকে মনের কথা বলা যায়, হ্যাঁ। এক কান থেকে 5 কান হবে। তাই মা? স্বামী দেবতাকে যদি কোনো কথা বলা যায়, হ্যাঁ। তাহলে এক কান থেকে 5 কান হবে না। ও তাই? তাই তোমার বাবু বাড়িতে নেই তো? না মা। ভালো লাগছে না। ভালো লাগছে না? হ্যাঁ, তাই চলো। চলো মনের আনন্দে গানের ছন্দে আমরা সরোবরের তীরে পৌঁছে যাব। তাই হবে মা। ওরে কাকুতি লসি নয়া ওরে নদী তীরে যাই চলিয়া, ওরে পাঠা তুই রাজি অদম তোলা অত না গো রসিয়া।
তো আমরা গানের ছন্দে সরোবরের তীরে এসে পৌঁছেছি। সর্বগ্রী তুমি স্নান সেরে নাও। হ্যালো, হ্যাঁ মা, তুমি স্নান সেরে নাও। তাই কতবার হবে বলবো মা। দাসী, তোমাকে হবে নিয়ে মা। আর পারছি না মা। বেশ হবে মা। হ্যাঁ মা, আমার স্নান হয়ে গেছে মা। এই সকাল স্নান হয়েছে, হ্যাঁ, কই রে তোর এবার তুমি অপেক্ষা করো, আমি কলসি জল ভরে তাই হবে মা। আমরা রাজপ্রাসাদে ফিরে যাব। বেশ হবে মা। সকাল হে বন্ধু, তোকে তোকে বলে স্বপ্ন দোষ দিলে কে যে স্বপ্ন দোষ দিলে তোকে কে তো কইবে দেখো না বন্ধু, কি কি সুন্দর করে যেন সেই রমণীটি জল ভরে রয়েছে। এইটা হ্যাঁ, একে এই তোকে স্বপ্ন দিল জল ভরো সুন্দরী ও কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে গো কথা সঙ্গে নাই মরকে, হাসি মুখে গো কথা সঙ্গে নাই মরকে, দাসী জল ভরো সুন্দরী কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কোনো কথা সঙ্গে নাই মরকে, হাসি মুখে কোনো কথা সঙ্গে নাই মরকে। যদি ভরি দিল তোমার দিদি সরোবরে, তোমার সাথে কথা হইতে ওরি বেলা, তোমার সাথে কথা হইতে ওরি বেলা। কিসের ভয় সুন্দরী? জানো কি বলো? কেন তোমার সঙ্গে কথা বলতে মনে ব্যথা লাগে? কেন? কিসের ব্যথা কেন না কেন? তোমরা ছেলে মানুষ, আমরা হচ্ছি মেয়ে মানুষ, তার জন্য। কেন ভয় লাগে তোমায় বলবে তুমি? কেননা তোমরা শিশু সন্তান, হ্যাঁ, এখনো তোমার নাক থেকে দুধের গন্ধ যায়নি। আমি কি বলি জানো, কি বলো? মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। অবশ্যই ফিরে যাবো সুন্দরী। তার পূর্বে আমি কি বলি জানো, গোলাপ ফুলের মতো দেখি তোমার মুখখানি, রূপ দেখিয়া হইলাম পাগল এই রাধাতে আমি, রূপ দেখিয়া হইলাম পাগল এই রাধাতে আমি। আরে ছোট মুখী বড় কথা না নবমরি, লজ্জা শরম আছি কিবা নাই গো তোমার, লজ্জা লজ্জা শরম আছি কিবা নাই গো তোমার। শোনো, এ, ছোট মুখী বড় কথা বলছো, তোমার দিকে কি মনে হয় জানো, কি মনে হয়? এখনো তুমি তোমার মায়ের দুধ পান করছো। চুপ করে সুন্দরী। মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও, ভালোই ভালোই বলছো। তবে শোনো, দুধ খাই গে দুধ খাই গে নিশিরাতে স্বপ্ন দিলে দেবা আলিঙ্গন, দেহ দেহ আলিঙ্গন, পাশেতে বসিয়া, দেহ দেহ আলিঙ্গন, পাশেতে বসে। শোনো সুন্দরী, স্বপ্ন পেয়ে এসেছি আমি এই দিঘি সরোবরে। যতক্ষণ আমি প্রেমালিঙ্গ পাচ্ছি না, ততক্ষণ তোমার কাছ থেকে কিছুতেই আমি ফিরে যাব না। শোনো, হ্যাঁ, বড় বড় শুধু কথা বলতে জানো, একটি কথা বলো তো, কি বলো? কোনো মানবে কোনো মানবকে স্বপ্ন দিতে পেরেছে? কখনো নয়।
এই তোমার মনের ভুল ধারণা। না সুন্দরী না, সত্যি আমি যে স্বপ্ন দেখেছি তাই বলে আমি শুনে এসেছি এই মান সরোবরে। কথাই বলেছে, মূর্খের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই। তুমি আমার রাস্তা ছেড়ে দাও। শোনো, আমি হচ্ছি রাজার পুত্র। তুমি রাজার পুত্র? হ্যাঁ। আচ্ছা বলো তো, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার? চম্পকে নগরী ঘর পিতা নিজের নামটি হলো লোকায় দিলাম পরিচয়, নিজের নামটি হলো লোকায় দিলাম পরিচয়। ও বাবা, তাই? আমায় আগে যদি জানতাম তাহলে এত তর্ক হতো না। ওটা বেটি ছেলে, সত্যি ওটা বেটি ছেলে কিছু কইছে না, বাড়ি যা। হ্যাঁ ওটা আমার সঙ্গে কথা বলছে না। অবশ্যই বলবে, ওর পার্শ্বে যাও তুমি। আরে, আমি বাড়ি চলে যাবো। শোনো, বলো এবার তুমি অবাক হবে কি জানো, কি? আমার পরিচয় জানলে। কি তোমার পরিচয়? আমার পরিচয় জানলেই তোমার ভূমি তুলে, তোমার পদতলে ভূমি খসে পড়বে। শুনো সুন্দরী, বলো, আমি যে তোমার মুখের কথা কিছু বুঝতে পারি নাই, আমি তোমার তাই তো সব- তুমি আমায় স্পষ্ট করে বলো তুমি এমন কি বলতে চাও? আমি তোমার কে হই জানো? কে? মামিমা হই ভাগ্নে ঠাকুর। চুপ করো সুন্দরী, চুপ করো। আমায় হাসালি সুন্দরী, আবে, আমায় তুমি হাসালে। তোকে মেরে দেবো বলছে না। কি হলো? শালা বেঢঙ্গা মামির সঙ্গে ওগুলো করছে। বাড়ি চল, বাড়ি চল। দাঁড়াও, জানো সুন্দরী, চুপ করো। আমি আজ বুঝতে পেরেছি তুমি আমার কাছ থেকে পালিয়ে যাওয়ার জন্য ছোলো নয় আশ্রয় নিচ্ছ। তুমি বলতে চাও তুমি আমার মামি? আমি যে বিশ্বাস করি নাই সুন্দরী, বিশ্বাস করি নাই। চুপ করো। তুমি যদি আমার ভাগ্নি না হতে তাহলে কি করতাম জানো? কি? ঠাস করে একটু চল দিতাম। হ্যাঁ, আমায় চোর দাও তুমি, কিন্তু সেই চোর নয়, ভালোবাসার চোর। ছি! হ্যাঁ তোমায় দেখে মনে হয় তুমি একটা পাগলা কুকুর। হ্যাঁ, আমি পাগল কুকুর। শুধুমাত্র আমি তোমার জন্য পাগল কুকুর হয়েছি। তুমি যদি না দাও নিজের ইচ্ছায় প্রেমালিঙ্গন, তবে আমি পাগল কুকুর হয়ে তোমার গায়ে আমি কামড় বসাবো। তোমায় দেখে মনে হয় তোমার ব্যবহার খানা চন্ডালের মতো। হ্যাঁ, আমি চন্ডল, আমি হরিহর চন্ডল, শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ! এসো সুন্দরী, এসো, আর বিলম্ব করো না। আমার কাছে এসে আমার পাশে বসে দাও আলিঙ্গন। ওই আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন। ও সুন্দরী, ওই আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন। দাও হে আলিঙ্গন দিয়ে শীতল করো মন। দাও হে আলিঙ্গন দিয়ে শীতল করো মন। আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন। এসো, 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 এসো। আর দূরে সরো ওরে ভাগ্নি কাছে শোনা। বললে? এসো। দূরে সরো ওরে ভাগ্নি কাছে শোনা। এসো সুন্দরী, এসো, এসো। তুমি দূরে ওরে ভাগ্নি। এসো। ছি! তোমার মুখমণ্ডল দর্শন করে কি করতে মনে হয় জানো? কে? মনে হয় যে তোমার মুখে আমি থুতু ফেলে দিই। চুপ করো সুন্দরী, ও মূল কথা তোমার মুখে শোভা পাই না। তুমি আমায় দাও ভালোবাসা, তুমি আমি
জীবন দিলে আমি ফিরে যাব এই ঘাট হইতে রঙ্গলে রাত প্রাসাদে। ও পথ ছিড়ে দিবে কিনা না তেরে নদীর বালা। এসো। ওই বেলা গগনে উঠি কিছু দিয়েছে জীবনে, এসো। ওরে শোন শোন ওরে ভাবিনি বচন আমার ওরে মামি মারি হইও ভাবিনি মায়ের সমা এসো। ও আমার গছে এসো। ওরে হস্তি ধরি মাই পড়ি বিনতি আমার কিছু দিন। এসো। আমি দেবানারি হরণ করি কৃষ্ণেরই হর এসো। এসো এসো ওহে সুন্দরী দেহ অলিঙ্গ। আলিঙ্গন দিয়ে সুন্দরী শীতল করো মন। ওই! কি বললে তুমি? নারী হলো। তবে শোনো আমার একটি কথা, সেই পুরাণের কথা। ওই না শকুনির অভিশাপে গরু মরে না। ওই না মামির সঙ্গে ভালোবাসিল ককুলের কাটা। বুঝতে পারলে সুন্দরী? বুঝেছো কি বললে ভাবি শ্রীকৃষ্ণ যদি ভগবান যদি ভালোবাসতে পারে তার মামিমাকে, তবে কেন তুমি মানবী হয়ে আমায় তুমি ভালোবাসতে পারো না? বলো তারা মামি ভাবতে ছিল সত্যই তারা কোন প্রেম করেছিল জানতে চাও? কোন প্রেম? তারা করেছিল বাৎসল্য প্রেম, যাকে বলা হয় নিষ্কাম প্রেম। আমি তোমায় প্রেম দেব, তুমি কোন প্রেম জানো? কোন প্রেম? আমি দেবো তোমায় মাতৃপ্রেম। না, আমি যে চাই না মাতৃপ্রেম। এসো, এখন তো পাশে মামা নেই, তাই তো তুমি আমায় জড়িয়ে ধরে একবার হেসে হেসে তুমি আমায় স্বামী বলো। ওটা যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি। এসো। আর এখন পাশে মামা নেই যে আমি তোমার স্বামী। এবার জানো কি করবো? অনেকক্ষণ ধরে তোমায় আমি বুঝিয়েছি, এবার তুমি যদি আলিঙ্গন না দাও এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে ছিড়ি মিলে খেলা খেলবো। ধনী বোকা এটা কলস আমি বুঝি আমি। ধনী বোকা কেন কলস ভাঙি বুঝি আমি। ধরি বোঝা গিরির উজ্জ্বল ছিড়ি বোঝা আমি। ধরি
কাছে এসো। আর যে আমি মন ধরে রাখতে পারি না, তাই তো তুমি আমার কাছে এসো। এসো। না, ও ভাই তুমি যত আঘাত করো সুন্দরী, ও আমি তোমায় ছেড়ে দেবো না সুন্দরী। मेरी सुंदरी को मैं सखा, मेरी सुंदरी को मैं साला नकली हमारे अंगना में तेरा क्या काम है, हमारे अंगना में तेरा क्या काम है। দাসী এসো মা। দাসী এসো মা। আর বিনমনই ছেড়ে যাবার রাজপ্রাসাদে কেমন শিক্ষা দিয়েছে তার মা তার সন্তানকে, চেয়ে নেব উচিত বিচার। এসো দাসী, এসো মা এসো। হ্যাঁ মা, আমি তো ঝগড়া করতে জানি না, হ্যাঁ মা। তুমি ডাক দাও, তুমি ঝগড়া করো। কে আছো বাড়িতে? কেউ আছো? দাসী বাইরে কেউ ডাকাডাকি করছে, বাড়ি যাও মা। খুলবে, দরজা খুলবি না ভাঙবো দরজা। কে বাইরে ডাকাডাকি করে? এই তুই কে রে? আমি এই বাড়িতে আসি। এই বাড়ি তুই চাকর? ওই ওই মুখ সামলে কথা বলবা। এই বাড়ির চাকর, তুই জুটটা পরিষ্কার করিস, সবাই খায় আর তুই পরিষ্কার করিস। এই বাড়ির চাকর না দাসী। দাসী তুমি কিছু কোথায় আছে? খেয়েছো মা? জুটটা পরিষ্কার করিস নাকি? না। হ্যাঁ? এই মাগি, এই মাগি, দাঁড়া মাগি, এই যে মাগি, আয় মাগি আয়, আয় মাগি, আয়, চিনি মাগি, আয়, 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 আয় মাগি। তুমি বিশ্রাম করো, যাও মা। তাই হবে মা। কে বাড়িতে? বৌদি তুমি বাইরে কেন? এসো ভিতরে এসো, কি করতে? বসো। কেন? এসো বৌদি। না, তুমি বাইরে কেন দাঁড়িয়ে? সন্তানকে জন্ম দিয়েছে কর্ম দাওনি। এ কি বলছো বৌদি? হ্যাঁ। আচ্ছা ননদিনী, এমন কি হয়েছে? আজ আমায় দেখে তোমায় কেমন মনে হয়? কেমন মনে হয়? আমার দাদা কি তোমাকে মেরেছে? চুলগুলো তোমার এলোমেলো। তবে শোনো ননদিনী, এমন কি হয়েছে বৌদি? সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে পাগলা কুকুরের মতো যাকে তাকে কামড়ে বেড়াচ্ছে। বৌদি হ্যাঁ, সে কি বলছো? শোনো তোমার সন্তান কি করেছে। কি করেছে? আরে শোনো শোনো ননদিনী, বৌদি ওই দিন আসি বাড়ি গো, ও কি ও গো
ওকে নলনী বিভুমণি অলক লোটার ওকিও ও ও। তোমার সন্তান আমাকে নিয়ে ছিনিমিনি খেলা করেছে। সে কি বলছো বৌদি? হ্যাঁ। এই কাজ সে করতেই পারে না। তোমার সন্তান আমার কাছে প্রেম ভিক্ষে চেয়েছে। সে কি বলছো? হ্যাঁ, এই কথাই সত্যি। তুমি যে বন্ধা নারী। এ কি? হ্যাঁ বৌদি। তুমি আমায় বন্ধনারী বলে উপহাস করলে? হ্যাঁ। জয় শিব শম্ভু। একই বৌঠান, প্রণাম। তুমি রাজবাড়ির বাইরে দাঁড়িয়ে কেন বৌঠান? সনকা, বলো। অতিথি এলে অতিথি আপ্যায়ন করতে হয়, তুমি কি রাজধর্ম ভুলে গেছো বেনে বউ? বলো বৌদি বলো বৌঠান, তোমার মলিন মদন কেন দেখি? কি হয়েছে বলো আমায়? তোমার কেসখানা কেন এলোমেলো বলো? আমার যে তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে হয় না ননদ। কেন বৌঠান? কেননা যে সম্মানটুকু নিয়ে আমি তোমার এই রাজপ্রাসাদে প্রবেশ করতাম, যে সম্মান নিয়ে তোমায় আমি এই দুহাত তুলে আশীর্বাদ করতাম, যে সম্মান নিয়ে তোমার বাড়িতে আমি আসন গ্রহণ করতাম, সেই সম্মানটুকু যে আমার কাছে নেই, সেই সম্মানটুকু হয়েছে আজ আমার ধুলোসা। কেন বৌঠান, কি হয়েছে বলো আমায়? সেই সম্মান নিয়ে ছিনিমিনে খেলা করেছে অন্য কেউ নই, তোমার বুকে পাথর বেঁধে নাও তোমারই সন্তান লখাই আমার সঙ্গে ছিনিমিনে খেলা করেছেন। স্তব্ধ হও বৌঠান, স্তব্ধ হও। যার নাসিকা ওকে হস্তলেপন করলে যার মাতৃদুগ্ধের গন্ধ বেরিয়ে আসে, সেই সন্তানটাকে তোমার সতীর্থনাশে উদ্যত হয়েছে। হে মৃন্ময় নীলাকাশ, তুমি বজ্রপাত করো আমার মস্তকে। হে পবন দেব, তুমি নিস্তব্ধ হয়ে যাও। ধৈর্যী দেবী, তুমি খণ্ডিত হও। তোমার বুকে আমি লুপ্ত হতে চাই, লুপ্ত হতে চাই, লুপ্ত হতে চাই। নন্দু, তুমি চাও উচিত বিচার, বিচার আমি চাই উচিত বিচার, তুমি চাও উচিত প্রমাণ, তাই তো? নিশ্চয়ই। প্রমাণ ছাড়া বিচার হয় না। এই সব বিচারকই বলি তুমি নাকি চম্পকনগরের অধিপতি চাঁদ সৌদাগর, তুমি সকালেরই বিচার করো। তুমি ডাকো, একমাত্র প্রমাণই আমার তোমারই সন্তান লখাই। আমার সন্তান অপরাধী, তাই তো? সে আমার প্রমাণ। কি করেছে তোমার সন্তান? আমাকে নিয়ে ছিনিমিনি খেলা করেছে। কি বলেছে বলো আমায় দেখি। কি করেছে দেখো তুমি। বলো। গেলাম দেখি সরমরে কলস ভাঙিল মরে, আঁচলে ধরে করেছি ছিঁড়াছিড়ি। তাই বুঝি? এলা এলা কথা এলা। দাঁড়াও বৌঠান, দাঁড়াও। সন্তান যদি অপরাধ করে থাকে, যদি আমি করে দিলাম বৌঠান, তোমার শাড়ির বদলে শাড়ি দেবো, তোমার কলসের বদলে স্বর্ণ কলস দেবো তোমায় আমি। চুরির বদলে কি দেবে? কিসের বদলে? আমার শঙ্কের বদলে কি দেবে? শঙ্খের বদলে? হ্যাঁ। কেন? তোমাকে স্বর্ণ শঙ্খ বানিয়ে দেবো তোমায় আমি। আমার কানের সোনার বদলে? হ্যাঁ, সোনাই দেবো তোমায় আমি। সোনাই দেবে? হ্যাঁ আমার শাড়ির বদলে শাড়ি দেবে? দেবো। আমার অলংকারের বদলে অলংকার দেবে? দেবো। আর যে মান সম্মানটুকু গেছে আমার, সেই মান সম্মানটুকু তুমি ফিরে দাও। বৌঠান, আমি বুঝতে পেরেছি বৌঠান সন্তান আমার অপরাধী, অপরাধ করে সন্তান আমার। ওকে বৌঠান, লক্ষ্মীধর তো বংশের শেষ প্রদীপ আমার। লক্ষ্মীধর ছাড়া আমার জীবনে কেউ নেই বৌঠান। তাই করজোর করে ওই হতভাগ্য সন্তান পিতা হয়ে আমি তোমাকে ক্ষমা চাই বৌঠান। আমি তোমায় ক্ষমা করতে পারবো না। তাই বুঝি? তাহলে শোনো বৌঠান, চাইতে এসেছি উচিত বিচার। সূক্ষ্ম বিচার করবে। মায়া কান্দনে জনজ্যোতি হয় না নয়, শুধু চাই উচিত বিচার। নিশ্চয় করবো। আমি চম্পকধিপতি, সারা জীবন ধরে মন্দির সিংহাসনে বসে আমি বিচারক আসন বিচার করেছি। আমি আমার সন্তান তো ক্ষমা পাবে না। আমি উচিত বিচার করবো। তার কি জানো? আমার সন্তানের শাস্তি কি জানো? আমার সন্তানের শাস্তি চির নির্বাসন। তুমি তো শুনতে বৌঠান, তাহলে শোনো, আর ভয়াবহ আর ভয়ঙ্কর বিচার করবো। আমার সন্তানের শাস্তি কি জানো? চম্পকের নির্মিত কারাগার। বুঝেছি বৌঠান, বুঝেছি। তোমার আমি তো সন্তানকে জন্ম দিইনি সত্যই, সর্বদাই লক্ষ্মীধরের বদন তাকিয়ে নিজের সন্তানকে মনে করি। আমি মা হয়ে কখনো সন্তানের মরণ চাই না। বৌঠান, তাহলে শোনো, তাহলে আর ভয়াবহ যে বিচার কোনোদিন কোনো পিতা করেনি সন্তানের প্রতি, কি? আমি সেই বিচার করে চলেছি। আমি আমার সন্তানের শাস্তি কি জানো? আমার সন্তানের শাস্তি মৃত্যু। না, সন্তানকে জন্ম দেয়নি সত্যই, কিন্তু সন্তানের মর্ম বুঝি। ওগো,
চাইতেছি যে উচিত বিচার তোমার সন্তানের প্রাণ নয়, তবে তুমি আমায় বিচার করে দাও, প্রাণটুকু আমি চাই না। বিচার আর কোন বিচার করবো বৌঠান? তুমি না মা, তাই তোমার সন্তানের মৃত্যুর সংবাদ শুনবার সঙ্গে সঙ্গে তোমার মাতৃত্ব হৃদয় তোমার গলে গেছে। বলো বলো বৌঠান, কোন বিচার করে তুমি খুশি হবে? তুমি বলো আমায়। মেনে নেবো যে কথা আমি বলবো। বলো। তুমি সরো। এই চম্পকনগরী মা মাসি সকলের দিকে তাকিয়ে এই পাগলা কুকুরকে যদি ছেড়ে দেওয়া যায়, সে আজ আমায় কামড়ে খেয়েছে, না জানি এই চম্পানী নগরে কত মা মাসি রয়েছে, কালকে যদি তাকেও কামড়ে খাই, তুমি তার উচিত বিচার হবে। আমি এক বন্ধা নারী সন্তানের মুখমণ্ডল দর্শন করতে পাইনি, এই বন্ধা নারী অভিশাপ করে যাচ্ছে, এক সপ্তাহের মধ্যে যদি তোমার সন্তানের বিবাহ না দাও, মোরা মুখ দর্শন করবে। কেঁদো না কেঁদো না কেঁদো না, তোমার চোখের জল মুছে ফেলে দাও, তোমার বুকে বাসন দিয়ে তৈরি করে বৌঠান। শুনেছ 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 শোনকা, বৌঠান কি বলে গেল শুনেছো তুমি? 7 দিবসের মধ্যে সন্তান বিবাহ দিতে না পারলে আমি সন্তানটাকে মৃত্যু তাহলে আর দেরি কেন? আমি সন্তান বিবাহ দেবো, দিক দিগান্ত সন্ধান করে দেখবো, যেখানে পাই না সত্যি না কেন আমি তাকে বরণ করে ফিরে আসবো এই চম্পকের মাটিতে। ওগো বেরেবো, বলো খুব শীঘ্রই করে তুমি সাজিয়ে দাও আমায়, সঙ্গে দাও অস্ত্রগুলো লোহার গলায়, শত্রুর পরীক্ষা করতে 4 দিনে যাবে দিক দিগান্তরে। কোথায় ভট্টামশাই? যাই বাবা যাই, হরি হে মাধব, চান করব না গাধব। আসি বাবা আসি, ওই আমি ঘটকালি করি, আমার 2 বাঘা দূরি,